কোথায় যাচ্ছ? এই কোথায় যাচ্ছ? হ্যাঁ, ঘন্টা ধরে দৌড়ইছে, এখন আরো দৌড়াইতে হবে। বল থেকে পালাচ্ছে। দোকানদারি এই করবে, ওর অবস্থা ভালো না। ও তো ঘর, ওর মার কাছে যেতেই চাইতে আসে না। না না, লাইতেও না, গুতাও না, ও বাইরে খেলবে। এই তো ঘর দিয়ে ঘুরে আসলো। চলো ঘরে চলো, মা চলো, মা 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 দুধু দেবে, চলো। এখন মনে হচ্ছে হাঁটতে খুব কষ্ট হচ্ছে। এইবার দৌড় দিল, আবার ঘরে যাচ্ছে, পালিয়েছে। এসো তাড়াতাড়ি, এসো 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 এসো। আর যায় না, মার ধারে যাবা। মা চলো, মা মা ওই যে ডাকছে। যাও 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 যাও, শিগগির পালাও মার ধারে। দেখো তো মা কি করে। দুধ দোয়ানোর পরে ওর মার কাছে ছেড়ে দিয়েছি। দুধ খেয়ে আমাদের ঘরে সারা রাস্তাঘাট দৌড়িয়ে দৌড়িয়ে আসলো। এসে ঘরে ঢুকবে না, এখন জোর করে ঘরে ঢুকালাম। এই যে ভুসি দেওয়া আছে, খাও। ওটা না, ওটা না, রামু দাদার ওটা, এটা তোমার। খাচ্ছ? খাও তাহলে খানিকটা। হ্যাঁ, কষ্ট হয়ে গেছে, জল খাচ্ছে চোখ দিয়ে। শোনো, খুব কষ্ট হয়েছে দেখি।